আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনেই তোমাদের তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষা, তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি তোমরা শুরু করে নিয়েছো। দেখো, তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা আর ইংরেজি নিয়ে হাজির হয়েছি। এর আগে যা যা পড়ানো হয়েছে সমস্ত কিছু লিঙ্ক ডিসক্রিপশানে কিংবা প্লেলিস্টে পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নিও। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো দেখি আজ আমাদের কি পড়া আছে। দেখো, বাংলা পাতাবাহার পঞ্চম শ্রেণী। আজ আমরা তোমাদের পাতাবাহার বইয়ের 118 পাতায় শঙ্খ ঘোষের লেখা একলা বলে যে কবিতাটি রয়েছে সেই কবিতাটি পাঠ করব। 119 পাতায় কবিতাটি রয়েছে, সেটা পাঠ করব। আর কবিতা পাঠের শেষে এই যে হাতে কলমে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব। আগে কবিতাটা পড়ে নিই, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি, জানো তখন সঙ্গে থাকে কারা, থাকে সবুজ গাছপালা আর তার ভিতর চলে যাওয়ার পথ থাকে, ঠিক যদি দিই সাড়া। একটা আছে কাঠবিড়ালি আমার দিকে তাকায় খালি, এদিক ওদিক টানতে থাকে আমায়, যেই না তাকে ধরতে যাব ভুলিয়ে দেয় সব হিসেব, ছুট দেয় আর কেই বা তখন থামায়। সেই ছুটে ছুট লাগায় জোরে এই মাটিতে এই পাথরে, কদ্দূর কেউ জানতে পারে না তা। মস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত গাছের থেকে ঝরতে থাকে পাতা। তখন আমি একলা তো নই, থাকে না আর দুঃখ কোনোই, শালবনে আর তালসুপুরির বনে, ঘরবার সব এক হয়ে যায়, চুপ থাকাটাও বাজনা বাজায়, তখন আমার একলা মনের কোণে। দেখো, গোটা কবিতাটা পাঠ করা হলো। এরপরে আমরা প্রশ্নোত্তরে ঢুকে যাব, দেখবো এখানে কি প্রশ্ন আছে, তার উত্তরগুলি বা কি আছে। দেখো, হাতে কলমে নিজের ভাষায় লেখো। তুমি কখন একলা থাকো? ছুটির দিনে দুপুরবেলায় যখন বাবা মা ঘুমায় তখন আমি একলা থাকি। সবুজ গাছপালায় ছাওয়ার পথ তুমি কোথায় দেখেছো? সে পথে চলতে তোমার কেমন লেগেছে? এর উত্তরটা হবে, সবুজ গাছপালায় ছাওয়া পথ আমি শান্তিনিকেতনে দেখেছি। সে পথে চলতে আমি গাছের ছায়া পেয়েছি, অনেক ফুলের সুগন্ধ পেয়েছি, নানা রকম পাখির ডাক শুনে আমার মন আনন্দে ভরে গেছে। পরের প্রশ্ন দেখে নাও, কত রঙের তুমি পাথর দেখেছো? আমি 3-4 রকমের পাথর দেখেছি, কোনোটা ছাই রঙের, কোনোটা কালো, কোনোটা হলুদ, কোনোটা মাটি রঙের, গোলগাল আকারের ছোঁচলো, কোনোটা বিশাল আকার, কোনো মাঝারি আকার। রেল লাইনের ধারে যেমন পাথর পড়ে থাকে সেরকম পাথর আমি দেখেছি। তারপরে দেখো, গাছের থেকে কোন ঋতুতে পাতা ঝরে পড়ে? কোন কোন গাছ থেকে পাতা ঝরতে তুমি দেখেছো? দেখো, হেমন্ত, শীত ও বসন্ত ঋতুতে গাছ থেকে পাতা ঝরে পড়ে আমি কৃষ্ণচূড়া, শিমুল, পলাশ, বহুহা প্রভৃতি গাছ থেকে পাতা ঝরতে দেখেছি। পরের প্রশ্ন, গাছ আমাদের কী কী দেয় তা 5টি বাক্যে লেখো। গাছ আমাদের ফুল দেয়, ফল দেয়, গাছ আমাদের সবসময় গরমের সময় ছায়া দান করে, গাছ থেকে বেঁচে রাখার জন্য অক্সিজেন প্রয়োজনীয় পায়, আর আমাদের বাড়িতে যেসব কাঠের আসবাবপত্র রয়েছে তাও আমরা গাছ থেকে পাই। এছাড়া গাছের জন্য জ্বালানি কাঠের প্রয়োজন হয়, তা আমরা গাছ থেকেই পাই। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা জানো, তোমাদের তাই জন্য বিশেষভাবে বলছি না। দেখে নাও, পশ্চিমবঙ্গ কোন জেলায় শালবন রয়েছে? শালপাতাকে মানুষ কীভাবে ব্যবহার করে? দেখো, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় শালবন রয়েছে, পশ্চিম মেদিনীপুর বললে ভালো হয়। আর শালপাতাকে মানুষ কাজে লাগায় কীরকমভাবে দেখে নাও। শালপাতার সাহায্যে মানুষ নানা রকম কাজ করতে পারে। শালপাতা সাধারণত খাবার পরিবেশনে বেশি ব্যবহার করা হয়। এছাড়া পুজো আচ্চা, প্রসাদ বিতরণ, ঠোঙ্গা প্রভৃতি কাজে শালপাতার দরকার হয়। বাজনা শুনলে তোমার চোখে কোন ছবি ভেসে ওঠে? কোন কোন বাজনার নাম তুমি জানো? কোন কোন বাজনা তুমি দেখেছো? বাজনা শুনলে আমাদের দুর্গাপুজোর ছবি ভেসে ওঠে। এছাড়া নদীর ধারে কাশফুল ফোটার ছবি, রাস্তার ধারে কাপড়ের দোকানের ভিড়, বিভিন্ন পত্রপত্রিকার পুজো আর্চিকের বিজ্ঞাপন আর কোমরটির ছবি ভেসে ওঠে। আচ্ছা, ঢাক, ঢোল, মৃদঙ্গ, মাদল, খোল, করতাল, বাঁশি এসব বাজনার নাম আমি জানি। আর এই সকল বাজনাগুলো আমি বাজনা দেখেছি। কোনগুলো? হারমোনিয়াম, তানপুরা, সেতার, তবলা, বাঁশি, কাঁসি, ঢোল, ঢাক। তারপর দেখো, নিচের কথাগুলি তুমি মুখে বললে যেভাবে বলতে সেভাবে সাজিয়ে লেখো। ভুলিয়ে দেয় সব হিসাবও, ও সব হিসাব ভুলিয়ে দেয়, থাকে না আর দুঃখ কোনো, আর কোনো দুঃখই থাকে না, ঠিক যদি দিই সাড়া, যদি ঠিক সাড়া দিই।
তারপরে প্রশ্ন দেখে নাও, নিচে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে দেখো তো লিখতে পারো কি না। দেখো এখানে কয়েকটা এলোমেলো শব্দ দেওয়া আছে। প্রথমটা হবে সুপুরি, তারপরটা হবে কাঠবিড়ালি, তারপর হবে গাছপালা, তারপর হবে ইতস্তত। আচ্ছা, এদিক ওদিক এই কথাটা এক ধরনের শব্দের, আর যেখানে পাশাপাশি বসে আছে সেই রকম শব্দ খুঁজে পাও কিনা দেখো। না পেলে শব্দঝুড়ি থেকে তোমরা লিখতে পারো। শব্দঝুড়ি রয়েছে ওখানে সেরকম সেকাল ওপার। উত্তরটা হবে এপার ওপার, একাল সেকাল, এখানে ওখানে, এরকম সেরকম। এরপর আমরা চলে আসব ইংরেজিতে। ইংরেজি বাটারফ্লাই। আজ তোমাদের বাটারফ্লাইয়ের লেসন 9-এর আমরা 94 পেজ পড়ে নেব। আগের দিন 93 পেজের বেশ কিছু গল্পটা পড়া হয়েছিল। আমরা পড়ছি আজকে। দেখো তোমাদের 94 পেজের যে গল্পটা আছে তার মানেগুলো সব বলে দেওয়া হবে। লেসন 9-এর বার্ড সাইটা আমরা পড়ছি। 94 পেজ বার করো, তাহলে দেখতে পাবে আজকে পড়াটার সঙ্গে তোমাদের মিল হবে। দেখো কি আছে। দ্য টিচার কল্ড all his disciples and said, "Look, my children, a wooden bird is sitting on that far off tree. You have to hit the arrow exactly in its eye. Are you ready?" দেখো গুরু সকল শিষ্যদের ডেকে বললেন, দেখো বৎসগণ, একটি কাঠের পাখি দূরে ওই গাছের উপরে বসে আছে। তোমাদের ওই পাখির ঠিক চোখটিকে লক্ষ্য ভেদ করতে হবে। তোমরা কি সবাই প্রস্তুত আছো? এভরিওয়ান নোডেড। নোডেড মানে সম্মতি জানালো, প্রত্যেকে সম্মতি জানালো। ঠিক আছে, এবার আবার পড়া যাক। ফার্স্ট, দ্য এল্ডেস্ট যুধিষ্ঠিরা ওয়াজ ইনভাইটেড টু ট্রাই হিজ স্কিল। When Yudhishthira was ready, Dronacharya asked Yudhishthira, "Please tell me what you can see." দেখো ক্ষমতা প্রদর্শনের জন্য সর্বপ্রথম জ্যেষ্ঠ যুধিষ্ঠিরকে ডাকা হলো। যুধিষ্ঠির যখন প্রস্তুত তখন দ্রোণাচার্য তাকে জিজ্ঞেস করলো, যুধিষ্ঠির বলো তুমি কি দেখতে পাচ্ছ? যুধিষ্ঠিরা রিপ্লাইড ইনোসেন্টলি, গুরুদেব, I can see you, the tree, people around me and the bird. যুধিষ্ঠির বলল, অকপট ভাই বলল, গুরুদেব আমি আপনাকে দেখতে পাচ্ছি, গাছটাকে দেখতে পাচ্ছি, চারিপাশে আমাদের লোকজন আর পাখিটিকে দেখতে পাচ্ছি। দ্রোণাচার্য রিপ্লাইড, অল রাইট, লিভ ইউর বো অ্যান্ড অ্যারো অ্যান্ড গো। যুধিষ্ঠির ওয়াজ সারপ্রাইজ বাট হি ওবেড হিজ গুরু। হি সাইলেন্টলি ওয়াক ব্যাক টু হিজ ব্রাদার উইদাউট এ কোশ্চেন। দ্রোণাচার্য বলল, ঠিক আছে, তীরধনুক রেখে চলে যাও। যুধিষ্ঠির অবাক হলেন, কিন্তু তিনি গুরুর কথা মেনে নিলেন। তিনি কোনো প্রশ্ন না করে নিঃশব্দে তার ভাইদের কাছে ফিরে গেলেন। নেক্সট ওয়াজ টার্ন অফ দুর্যোধনা। দুর্যোধনা আস্কড, ও দ্য এল্ডেস্ট ব্রাদার অফ কৌরবা, মে আই নো হোয়াট ইজ দ্য ভিজিবল টু ইউ অ্যাট দিস মোমেন্ট? দুর্যোধনা রিপ্লাইড, গুরুদেব, I can see the bird, the tree, the leaf, the fruit and another bird. এরপরে দুর্যোধনের পালা এলো। দ্রোণাচার্য তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা কৌরবদের জ্যেষ্ঠ, তোমার কাছে কি আমি জানতে পারি এই মুহূর্তে তুমি কি দেখতে পাচ্ছ? দুর্যোধন উত্তর দিল, গুরুদেব, আমি দেখতে পাচ্ছি পাখি, গাছ, পাতা, ফল, আরও একটি পাখি। But before he could complete, Dronacharya said, "Oh, you can go." Duryodhana was angry. He threw the bow and arrow and go round and stood aside. কিন্তু তার কথা শেষ করার আগে দ্রোণাচার্য বলল, তুমি যেতে পারো। দুর্যোধন ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি তীর ছুঁড়ে ফেলে দিলেন এবং এক পাশে দাঁড়িয়ে রইলেন। সিমিলারলি দেখো, similarly, questions were put to Bhima, Nakula, Sahadeva and others. From them too, Dronacharya got the answers similar to those given by Yudhishthira and Dronacharya. Last, it was the turn of Arjuna. He was ready with his bow and arrow. The Guru asked him, "Oh Arjuna, will you tell me what is being observed by you?" দেখো এই যতদূর পড়লাম, তারপরে প্রশ্ন হচ্ছে একই রকম প্রশ্ন করা হলো ভীম, নকুল, সহদেব এবং অন্যদের।
তাদের কাছ থেকেও দ্রোণাচার্য একই উত্তর পেলেন যেমনটি যুধিষ্ঠির এবং দুর্যোধন বলেছিলেন। শেষে অর্জুনের পালা এলো। তিনি তীরধনুক নিয়ে প্রস্তুত হলেন। গুরু তাকে জিজ্ঞেস করলেন, হে অর্জুন, তুমি কি আবার বলতে পারো তুমি কি দেখতে পাচ্ছ? দেখো, এত পর্যন্ত পড়ানো হলো। তোমাদের আরেকটুখানি বাকি আছে। I can see only the eye of the bird, replied Arjun without making eye contact with the target. দেখো এখানে কি বলছে, ওই অর্জুন তুমি কি দেখতে, আগেই বলা হলো। এই কথাটা মানে হচ্ছে লক্ষ্যবস্তুর দিকে তিনি দৃষ্টি না সরিয়ে অর্জুন উত্তর দিলেন, আমি একমাত্র পাখির চোখই দেখতে পাচ্ছি। এরপরে পড়াটা আরও এগিয়ে নিয়ে যাওয়া যাক। আজকে গোড়াটা পড়ে নেওয়ার চেষ্টা করব। চলো দেখো কি আছে। Can't you see the trees and the sky, or perhaps the branches where the bird is sitting? His teacher asked. No, Gurudev. All I can see the eye of the bird and nothing else, said Arjuna, holding his bow steadily. Now Dronacharya was very glad. He praised Arjuna for his immense concentration. With a smile of face, Dronacharya said, shoot! With a loud tongue, the arrow sprang from the bow and struck the bird's eye. দেখো এতটা পড়ানো হলো, এতটা মানে হলো, তখন গুরু তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি গাছ, আকাশ, ডালপালা, যেখানে পাখিটি বসে আছে এসব কিছুই দেখতে পাচ্ছ না? তীর ধনুক ধীরভাবে তাক করে অর্জুন বললেন, না গুরুদেব, আমি শুধু দেখতে পাচ্ছি পাখির চোখ, আর কিছুই দেখতে পাচ্ছি না। তখন দ্রোণাচার্য খুব খুশি হলেন। তিনি অর্জুনকে গভীর মনোসংযোগের জন্য প্রশংসা করতে লাগলেন। হাসি মুখে অর্জুনকে দ্রোণাচার্য বললেন, তীর ছোড়ো। ধনুকের তীব্র টঙ্কার শব্দে তীরটি ধনুক থেকে তীব্র বেগে বের হলো এবং পাখিটির চোখ বিদ্ধ করল। দেখো এরপরে কি হচ্ছে। দ্রোণাচার্য turned to other princes. He said, did you all understand the reason of this test? Always remember, when you aim for something, you must look at the target and nothing else. Only the intense concentration can one strike the target. দেখো দ্রোণাচার্য অন্যান্য রাজকুমারের দিকে ফিরে তাকালেন। তিনি বললেন, তোমরা কি এই পরীক্ষার কারণ বুঝতে পেরেছ? সর্বদা মনে রেখো, যখন তোমরা কোনো কিছু লক্ষ্য করবে সর্বদা লক্ষ্যবস্তুর দিকে নজর দেবে, অন্য কিছুর দিকে নয়। একমাত্র গভীর মনোসংযোগে লক্ষ্যবস্তু বিঁধতে পারে একজন। All of you saw other things like the trees, the fruits, the leaves and the people because you were not concentrating on the task given to you. It was only Arjuna who had actually concentrated. So now all of you know that Arjuna is the best student. এটা হচ্ছে কি, একমাত্র গভীর মনোসংযোগে লক্ষ্যবস্তু বিঁধতে পারে। তোমরা সবাই দেখতে পাচ্ছিলে যেমন গাছ, ফল, পাতা আর লোকজন, কারণ তোমাদের দেওয়া কাজটির দিকে তোমরা মনোসংযোগ দাওনি। একমাত্র অর্জুনই প্রকৃতি মনোসংযোগ দিয়ে করেছিল। এখন তোমরা জানতে পারলে কেন অর্জুন সেরা শিষ্য। দ্রোণাচার্য টেস্ট সাইলেন্স Kauravas and all understood that Arjuna was the indeed best archer. দ্রোণাচার্যের এই পরীক্ষাটি কৌরবদের নীরব করে দিয়েছিল এবং সবাই বুঝতে পেরেছিল অর্জুনই সেরা ধনুর্ধর। দেখো আজকে পড়াটা এতটা পর্যন্তই থাক। পরের দিন এই কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যেটা আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।